তিন ধরনের কাজ করা যায় এক মেশিন দিয়ে করতে পারবেন। তিন ধরনের কাজ করা যায়। আর এখানে কিন্তু দুইটা ডিসপ্লে দেওয়া আছে। এটা কত কেজি ওয়্যার এটা ভাই? এটা 1 কেজি ওয়্যার। 1 কেজি ওয়্যার, সবচেয়ে ছোট মিগ মেশিন দেখতে পাচ্ছেন। 5 কেজি ওয়্যার ইউজ করা যাবে। আচ্ছা, এটা হলো শুধু মিগের জন্য, শুধু মিগ। ডিসপ্লে দেওয়া আছে, দুইটা রেগুলেটর দেওয়া আছে, যা যা দরকার সব ধরনের ফাংশন এটা দেওয়া আছে। গ্যাস ব্যবহার করতে পারবেন, চাইলে গ্যাস ইউজ করতে পারবেন। ও এটা সেটআপটা আছে ভিতরে। আচ্ছা, এখানে ওয়্যারটা থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মিগ মেশিনের কালেকশন দেখাবো। মিগ ওয়েল্ডিং মেশিন, এখানে কিন্তু 3টা কালেকশন রাখা হয়েছে। এর বাইরেও কিন্তু আপনারা তাদের কাছে সব ব্র্যান্ডের মিগ ওয়েল্ডিং মেশিনগুলো পাবেন। আর আমাদের সাথে আছে ইব্রাহিম ভাই। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? এই তো ভালো আছি। তো ইব্রাহিম ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে, লোকেশনটা একটু বলে দিবেন। প্রতিষ্ঠান এটা ঢাকা নবাবপুর 100/103 শামসুল ইসলাম টাওয়ার মার্কেট। এটা পাইপ মার্কেট নামে পরিচিত। আর দোকানে আসার লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান থেকে কিছুক্ষণ 5 মিনিট হাঁটলে আমাদের দোকানের মার্কেটটা, যেটা শামসুল ইসলাম টাওয়ার মার্কেট, মার্কেটের 4 নম্বর দোকান। আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এটা কিন্তু গুলিস্তানের পাশে নবাবপুর। আপনারা হানি ফ্লাইওভার নিজে চলে আসবেন, কিছুক্ষণ হাঁটলেই পেয়ে যাবেন শামসুল ইসলাম মার্কেট, যেটাকে পাইপ মার্কেট বা নামে সবাই চিনে আর কি। ইব্রাহিম ভাই, সর্বপ্রথম আমরা এটা দিয়ে দেখি ভাই, এত ছোট মেশিন ভাই, এত ছোট মিগ মেশিন। আমি কিছু মিগ মেশিন দেখাচ্ছি। আমার কাছে মিগ ছাড়াও আর্কের সব ধরনের কালেকশন আছে। যেহেতু এক ভিডিও তো দেখানো সম্ভব না, তাই আমি আজকে শুধু মিগ দেখাচ্ছি। আর মিগ টিক সব ধরনের মালে আমার কাছে আছে। হ্যাঁ, আমরা মিগটাই দিয়ে শুরু করি। মিগের ভিতরে ছোট সাইজ যেটা আর কি, এটা 1 কেজি ওয়্যার ইউজ করা যায়। মানে 1 কেজি ওয়্যার এখানে বসবে। 1 কেজি ওয়্যার ব্যবহার করা যাবে। মিগের সবচেয়ে ছোট ভার্সন দর্শক দেখতে পাচ্ছেন। মেলট্যাং ব্র্যান্ডের 250 এম্পিয়ার। এই যে দেখেন 250 এম্পিয়ার আছে। এটা দিয়ে মিগও করা যাবে এবং আর্কও করা যাবে। এই দেখেন এরকম একটা মিগের জন্য আলাদা একটা সেটআপ থাকবে। আর এটা আর্কও করা যাবে। মানে ইলেকট্রিক মিগ দুটোই করতে পারবে। জি, বাংলা যেটা ওয়েল্ডিং করা যায় ওটাও করা যাবে, মিগও করা যাবে। আচ্ছা ভাই, তো এটা প্রাইস কত ভাই? এটার প্রাইস দেখছি মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকা। আর ওয়ারেন্টি কত দিনের? এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আচ্ছা, মেলট্যাং ব্র্যান্ড নেম আর কি। এই দেখেন দর্শক, ডিসপ্লে দেওয়া আছে, দুইটা রেগুলেটর দেওয়া আছে, যা যা দরকার সব ধরনের ফাংশন এটা দেওয়া আছে। আর এরপরে কোনটা আছে ভাই? এটা 1 কেজির মধ্যে সবচাইতে বেস্ট কোয়ালিটির মিগ মেশিন। এটা 1 কেজি ওয়্যার। 1 কেজি ওয়্যারের ভিতরে সবচাইতে বেস্ট কোয়ালিটির। আচ্ছা, আমরা যদি একটু দেখাই দর্শক আপনাদের। এটার ভিতরে দেখেন, এটা গ্যাস, এটার ভিতরে 1 কেজির ভিতরে গ্যাস ইউজ করার অপশন আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনারা গ্যাসের অপশন, গ্যাস ব্যবহার করতে পারবেন। চাইলে গ্যাস ইউজ করতে পারবেন, গ্যাস ছাড়াও ব্যবহার করতে পারবেন, দুইটাই ভাবেই ব্যবহার করা সম্ভব। আর এটা হচ্ছে 1 কেজি ওয়্যারের মিগ মেশিন। এটা হ্যাঁ, ও এটার সেটআপটা আছে ভিতরে। আচ্ছা, এখানে ওয়্যারটা থাকবে, 1 কেজি ওয়্যারটা থাকবে এখান থেকে এই যে। আচ্ছা, এখানে লাইনটা আছে। এটা আপনারা খুব হেভি কোয়ালিটির মাল, গ্যাস দিয়ে ব্যবহার করতে পারবেন, নরমালিও করা যাবে। আচ্ছা, নরমালিও করতে পারবেন। তো ভাই, এটার প্রাইস কত ভাই? এটার প্রাইস 17,000 টাকা। এটা হবে 17,000 টাকা। ওয়ারেন্টি কত দিনের? এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। আর এখানে আপনার মিগ, আর্ক এবং ম্যাক, মানে তিন ধরনের কাজ করা যায় এক মেশিন দিয়ে করতে পারবেন। 3 ধরনের কাজ করা যায়। আর এখানে কিন্তু দুইটা ডিসপ্লে দেওয়া আছে, ভলিউম দেওয়া আছে দুইটা, আর সব ধরনের প্রয়োজনীয় ফাংশন আপনারা এটা পেয়ে যাবেন। ভাই, এরপরে কোনটা আছে? এরপর প্রাইস 17,000 টাকা। এটা প্রাইস হচ্ছে 17,000 টাকা, মাত্র 17,000। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে ইব্রাহিম ভাই, এগুলো তো আপনি সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন? জি, সারা বাংলাদেশে। কন্ডিশনে কি দিয়ে থাকেন? হ্যাঁ, কন্ডিশনে দিয়ে থাকেন। আচ্ছা, কন্ডিশনে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন। এক্ষেত্রে ভিডিও থাকা নম্বরে যোগাযোগ করবেন। ভাই, এরপরে যেটা আছে এটা হচ্ছে রিল্যান্ড ব্র্যান্ডের, অরিজিনাল রিল্যান্ড কোম্পানির। হ্যাঁ, 5 কেজির এটা মিগ মেশিন। আচ্ছা, 5 কেজি ওয়্যার। এটা শুধু মিগেই, মানে শুধু মিগের কাজ করতে পারবেন আপনারা। দেখেন, এটা আমরা যদি দেখাই, হ্যাঁ, ওয়্যারের দেখেন ওয়্যার অপশন এখানে লাগবে আপনার ওয়্যারটা। হ্যাঁ, খুবই মানে হেভি কোয়ালিটির মাল। 5 কেজি ওয়্যার ইউজ করা যাবে। আচ্ছা, এটা হলো শুধু মিগের জন্য, শুধু মিগ। আচ্ছা, শুধু মিগ। এটা হচ্ছে রিলায়েন্স পপুলার একটা ব্র্যান্ড, 200 এম্পিয়ার। 200 এম্পিয়ারের। জি ভাই, এটা প্রাইসটা কত রাখতেছেন? এটার প্রাইস 15,500 টাকা। মাত্র 15,000? জি, মাত্র 15,000। এত বড় মেশিন 15,000? তো দর্শক, আপনারা মিগের জন্য যারা অল্প বাজেটে নিতে চান, ভালো মানের মেশিন, তারা কিন্তু এটা নিতে পারেন। ভাই, ওয়ারেন্টি? এটারও 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই 3 বছর সার্ভিস ওয়ারেন্টি। সবচেয়ে ছোট মিগ মেশিন দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু দেখাই, এই যে এইভাবে আপনার সেটআপ করা হবে। এটা কত কেজি ওয়্যার এটা ভাই? এটা 1 কেজি ওয়্যার। 1 কেজি ওয়্যার, সবচেয়ে ছোট মিগ মেশিন দেখতে পাচ্ছেন। আর এই ওয়্যারগুলোও তো আপনার কাছে আছে? ওয়্যারগুলো আমাদের কাছে আছে, সব ধরনের সাইজ আছে, 0.8, 1 mm সবগুলো আছে। আপনার 1 কেজি ওয়্যারগুলো লাগবে আপনার 750 টাকা। আর কেউ যদি 5 কেজি নেয়, 5 কেজি আমরা রাখবো 2,000 টাকা। মাত্র 2,000 টাকা 5 কেজি ওয়্যার। দর্শক, আর 1 কেজি নিলে 750 টাকা। আর সব সাইজের সব ধরনের কোয়ালিটির ওয়্যার। এটা দিয়ে সাদা মানে এসএসও করা
যাবে এবং নরমালিও করা যাবে, দুই ধরনের কাজ করা যায়। ও আচ্ছা, সব তো এগুলো আসলে বিস্তারিত জানতে আপনারা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। ইব্রাহিম ভাই, ভিডিও শেষে আবার লোকেশনটা একটু বলে দিবেন আমাদেরকে। আমাদের দোকান আসার ঠিকানা ঢাকা নবাবপুর 100/103 শামসুল ইসলাম টাওয়ার মার্কেট, দোকান নাম্বার 4। আমাদের দোকানের নাম তাকওয়া এন্টারপ্রাইজ। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনারা আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যদি ফোনে না পান অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। আমাদের মার্কেট নেটের সমস্যা থাকে, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে ট্রাই দিবেন। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরও বিস্তারিত জানতে পারবেন। আর এরকম নতুন নতুন মেশিনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।